মেঘ বলল, যাবি অনেক দূরে গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন শিবন, গেলেই দেখতে পাবি। যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি আমার সঙ্গে? যাবি? দিন ফুরিয়ে রাতি ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবে। যাবি? শ্রাবণ মাসির একলা দুপুর, মেঘ বলল, যাবি আমার সঙ্গে? যাবি? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এ ধার ও ধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাব? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ছড়ব, সবুজ পাতায় পাতায় বাঁশ হয়ে ছড়ব, শান্ত নদীর বুকে আনব জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙব, ভেঙে পড়ব। এই মেঘ, তুই যাবি আমার সঙ্গে? যাবি? যাবো না মেঘ, পারবো না রে যেতে, আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে, কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই। জাগরণের এই যে আমি কৃতদাসের মতন, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজে অকাজে সুতোই বোনা, মুখোশ ঘেরা জীবন, তবে রে মেঘ যাবো একদিন, ঠিক তোর সঙ্গে, শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে, যাবো রে মেঘ যাবো, সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাবো, পাগল হাওয়ায় ও তল ধরায় আমায় খুঁজে পাবো। যাবো রে মেঘ যাবো, যাবো রে মেঘ যাবো, যাবো রে মেঘ যাবো। কেমন লাগলো আমার এই আবৃত্তিটা? যদি একটু হয়েও হলেও ভালো লেগে থাকে তোমাদের, প্লিজ লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, থ্যাংকস ফর ওয়াচিং।